হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উইথ রূপমি দাস। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার ফার্স্টে বলে রাখি, যারা তোমরা আমার চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা খুবই কমন একটা রেসিপি। এটা হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল। নর্মাল আমরা প্লেন অল্প তেল মশলা দিয়ে যেরকমভাবে আমরা আলু দিয়ে চিকেনের ঝোল করি বাড়িতে, আজকে ঠিক সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো দেখে নেওয়া যাক আলু দিয়ে চিকেনের ঝোলের রেসিপি। প্রথমে আমাদেরকে আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে আলুগুলোকে নুন হলুদ দিয়ে এরকমভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। ওটা গরম মশলার মধ্যে এখানে আছে 2টো এলাচ, 2টো লবঙ্গ এবং 3টে দারুচিনি ও 2টো তেজপাতা। এই সমস্ত গোটা গরম মশলাগুলোকে আমরা প্রথমে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়ে গেছে, তারপরেই আমরা চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলো কড়াইতে দিয়ে তারপর আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা দেখো আমাদের মোটামুটি হয়ে এসছে। তারপরেই আমরা এখানে দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এরকমভাবে মাঝখান থেকে চিড়ে নেওয়া হয়েছে, সেই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। 2 চামচ আদা বাটা দেওয়া হয়েছে। তারপর এখানে দেব হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কার বাটা। রসুন আর কাঁচা লঙ্কাটাকে এখানে অ্যাকচুয়ালি আমি হামুল তেস্তায় থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেব। তারপর এখানে আমি দেব হচ্ছে হলুদ গুঁড়ো। নেক্সট দেব হচ্ছে জিরে গুঁড়ো। তারপর এখানে সুন্দর কালারের জন্য এখানে আমি ইউজ করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর এখানে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এই সমস্ত উপকরণ আর দেব হচ্ছে নুন। পরিমাণ মতো নুন দিতে হবে, কারণ আগে আমরা ভাজার সময় কিন্তু নুন দিইনি। চিকেনটা ভাজার সময় নুন দিইনি, তাই এখানে মশলার সাথে ভালো করে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। সমস্ত মশলাগুলোকে ভালো করে চিকেনের সাথে কষিয়ে নিতে হবে। আমাদের ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর এখানে আমরা দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি। টোটাল 2টো টমেটো কুচি এখানে দেওয়া হয়েছে। টমেটোটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ওকে, মশলাটা যাতে তাড়াতাড়ি কষানো হয়ে যায় সেই জন্য এখানে আমি ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর ফিরে আসব। দেখুন ঢাকনা খোলার পর আমাদের মশলাটা প্রায় অনেকটাই 50% মতো হয়ে এসছে, কারণ টমেটো থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে মশলাটা কিন্তু এখনও পর্যন্ত অনেকটা কষানো বাকি আছে, তাই যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আমাদের আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ওকে, এখানে দেখুন আমাদের মশলাটা 80% মতো কুকড হয়েছে। ঠিক সেই সময় আমরা এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলোকে একসাথে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আলুটা এখানে আমরা প্রথমেই মশলার সাথে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা আমাদের ভাজা হয়ে গেছিলো, সেখানে 40% মতো কুকড হয়েছিল। এবারে আমরা যখন মশলা কষানো শুরু করলাম, তারপরে যখন আমরা আলুটা দেব, এখানে আমাদের আরও কিছুটা কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে চিকেনটাও কিন্তু আমাদের কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখান থেকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমাদের কিন্তু চিকেনটা অনেকটাই কষানো হয়ে এসছে।
ঠিক এই পর্যায়ে এসে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন বা আপনারা আপনার পছন্দ অনুযায়ী দেবেন, কারণ যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন। যেহেতু আমরা এখানে আলু দিয়ে চিকেনের ঝোল করছি, মানে ভাতের সাথে খাওয়ার জন্য, ঠিক সেরকমভাবেই পরিমাণ মতো কিন্তু জলটা দিয়ে দিতে হবে, তাতে করে আমাদের চিকেনটা এবং আলু সবটাই যাতে সেদ্ধ হতে পারে। তাই জন্য এখানে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ওকে গাইস, এখানে দেখুন আমাদের ঝোলটা পুরোপুরি ফুটতে শুরু করে দিয়েছে, একেবারে টকবক করে ফুটছে। ঠিক এই পর্যায়ে এসে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে হালকা হাতে নেড়ে নিতে হবে। ওকে, আমাদের এখানে চিকেনের ঝোল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে রান্নাটা রেডি হয়ে গেছে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, আর অল্প উপকরণ দিয়ে, অল্প তেল মশলা দিয়ে আমাদের চিকেনের ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে। আলু দিয়ে চিকেনের ঝোল রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, আর প্রচুর প্রচুর শেয়ার করুন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা আছেন এইভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন, আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।